হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে সেলেনিয়াম আইডি আমি কিভাবে ডাউনলোড করতে পারি এবং কিভাবে ইনস্টল করতে পারি। তো আমরা ফায়ারফক্স ইউজ করছি এখানে। সেলেনিয়াম আইডি দিয়ে আমি জাস্ট সার্চ দিই বা সেলেনিয়ামের ওয়েবসাইটে যাই, আমরা সেলেনিয়াম ডাউনলোডে যাই। জাস্ট সেলেনিয়ামের ওয়েবসাইটে যাচ্ছি আমরা। এখানে আপনি সেলেনিয়াম ওয়েবসাইট থেকে আপনি দেখতে পারবেন এখানে এই যে আইডি। তো আমরা যেটা হচ্ছে যেহেতু ফায়ারফক্স ইউজ করছি, আমরা ফায়ারফক্স ওপেন করব। ফায়ারফক্সের যে প্লাগইনটা এটা ইনস্টল করব অ্যাকচুয়ালি। তো অ্যাড টু ফায়ারফক্স। জাস্ট অ্যাড। তো এখানে দেখেন একটা অ্যাডঅনসে চলে এসেছে, আমরা জাস্ট অ্যালাউ করে দিই। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আরেকটা ডায়লগ বক্স এদিক দিয়ে অ্যাপিয়ার হবে। আমরা একটা ক্রিয়েট নিউ প্রজেক্ট করতে চাচ্ছি, অর্থাৎ আমরা দেখব যে একটা সাইট আমরা যেটা করব, আমরা ব্রাউজ করলে ওইটা সব কিছু রেকর্ড করবে এই প্রজেক্টের মাঝে। আমরা ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করছি, জাস্ট আমরা টেস্ট প্রজেক্ট নাম দিয়ে দিই। সো এখানে আমরা যে ইউআরএলটা চেক করতে চাচ্ছি, আমি জাস্ট এখান থেকে সাইটটা নিই। it.com। জাস্ট আমি এই ওয়েবসাইটটা, আমি যে ওয়েবসাইটটা আমি অ্যাকচুয়ালি টেস্ট করতে চাচ্ছি সেই ওয়েবসাইটটা এখানে দিয়ে দেব। দেন হচ্ছে এখানে আপনি রেকর্ডিং স্টার্ট করে দিতে পারেন। তো এখানে দেখেন আপনার আমার এই ওয়েবসাইটে এখন সেলেনিয়াম আইডি দ্বারা রেকর্ড হচ্ছে, যে দেখাচ্ছে এই জায়গায়। তো আমি এখানে যে কাজগুলোই করব সব দেখা যাবে এখানে শো করবে। লাইক দ্যাট আমি যদি এখানে ক্লিক করি, দেখা যাবে এখানে যে ক্লিক করা হচ্ছে সবগুলোই রেকর্ড হচ্ছে। আর লাইক দ্যাট আমি যে সাইন আপ অ্যাজ এ ইনস্ট্রাক্টর হিসেবে তো সাইন আপ ফর্মে যদি কেউ ক্লিক করে, দেখেন এখানে হয়তো একজন টেস্ট ইউজার সাইন আপ করতে চাচ্ছে। আমি জাস্ট ইনপুট দিচ্ছি লাইক দ্যাট জনি। দেখেন এখানে যে জনি ইনপুট হচ্ছে। আমি যদি একটা টেস্ট ইমেল অ্যাড্রেস দিই লাইক দ্যাট titash@gmail.com, দেখা যাবে যে এটাও এখানে শো করছে, আপনারা দেখতে পারবেন। ইয়েস, যেমন পাসওয়ার্ডটা জাস্ট আমি একটা টেস্ট বেসিস 1 2 3 4 5 6 আমি যাই ইনপুট দিচ্ছি সব কিছু তো এদিকে রেকর্ড হচ্ছে। দেখেন এদিকে রেকর্ড হচ্ছে, রাইট। সো আমি যদি চাই অর্থাৎ এটা সেভ, এই প্রজেক্টটা এখানে সেভ করে রাখবো, তাহলে আমি অ্যাকচুয়ালি জাস্ট স্টপে ক্লিক করব। সো স্টপে ক্লিক করে আমি জাস্ট সেভে ক্লিক করব, সেভ প্রজেক্ট। দেন আপনি যে লোকেশনে রাখতে চাচ্ছেন, টেস্ট 1, জাস্ট আমি ডেস্কটপে রাখতে চাচ্ছি। তো এটা সেভ হয়ে গেল। দেন আপনি চাইলে এর রেকর্ডটা আপনি কী কী জিনিস রেকর্ড হয়েছে সেটা কোনো একটা স্ট্যান্ডার্ড এডিটর দিয়ে এটা আবার চেক করতে পারেন। দেখেন এখানে লাইক দ্যাট আমি যদি চাই যে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম 1 2 3 4 5 6, দেখেন এই যে এই সব কিছু এখানে শো করছে এখানে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।